24 ইঞ্চি, এটা ইনকু ব্র্যান্ড, এটা হলো 18,500 টাকা। এটা গ্যাসোলিন সেঞ্চো দেখেন, এটা 22,000 টাকা। ইলেকট্রিক সেঞ্চোগুলো আমার কাছে ভাই 4,000 টাকা থেকে শুরু হয়েছে। যখন আপনি এভাবে কাজ করবেন, দেখেন এইভাবে হলে এইভাবে, আর হলে এইভাবে গ্রাইন্ডিং মেশিন। হ্যাঁ, গ্রাইন্ডিং মেশিন, এটা ক্রাউন ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন। এই ক্রাউন ব্র্যান্ড যখন দেখাইলাম, ওই দেখেন আমার ক্রাউন ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন। সবাইকে অ্যাডভাইস করবো, আপনার মাল আপনি কিনে দোকানে এসে কিনেন। দোকানে এসে কিনলে আমি এগুলো 210টা দেখে 20টা দেখে আপনি কিনেন। তো কির মতো হয়ে গেছে ভাই, কেক কাটছি মনে না? হ্যাঁ, পুরো কেকের মতো একদম। 20 মিনিটে একটা কাজ সে কমপ্লিট করে ফেলতে পারে। আপনি দেখলেনই তো, আমি আনাই লোক, নন এক্সপার্ট লোক, আমি করে ফেলতে পারছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভালো আছেন ভাই? অসংখ্য পরিমাণে কিন্তু গাছ কাটার মেশিন নিয়ে আপনি দাঁড়িয়ে আছেন। মূলত কি কি ধরনের গাছ কাটার মেশিন রয়েছে এখানে? ভাই গাছ কাটার জন্য আমি কাউকে অ্যাডভাইস করব না, কারণ গাছ লাগানো খুবই দরকার। কারণ বর্তমানে বাংলাদেশে অনেক গরম, মানে টোটাল দেশের বনভূমির আপনার 25% বনভূমি থাকা দরকার, মানে গাছপালা থাকা দরকার, মানে 4 ভাগের 1 ভাগ। কিন্তু আমাদের দেশে অনেক আগে শুনছি সেটা 16%, সেটা কমে এখন অনেক কমে গেছে, যার জন্য গরম বেশি। তবে আমি গাছ যেখানে প্রয়োজন, গাছ তো কাটবে নেই। একটা গাছ কাটলে কয়টা গাছ লাগাইতে হবে ভাই? 10টা গাছ লাগাতে হবে, আদারওয়াইজ আপনার দেশ মরুভূমিতে পরিণত হয়ে যাবে। আর গাছ আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, আমরা যে কার্বন অক্সিজেন ছাড়ছি তার জন্য সেটা রিসিভ করছে। শুরু থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে গ্যাসোলিন চালিত সেঞ্চো। গাছ কাটার মেশিন ভাই 3 ধরনের হয়। দর্শক আপনারা মনে রাখেন, গাছ কাটার মেশিন 3 ধরনের হয়ে থাকে। একটা হলো গ্যাসোলিন সেঞ্চো, যাকে বলে আপনার পেট্রোল চালিত, একটা ইলেকট্রিক চালিত, এবং একটা হলো ইলেকট্রিক এবং ব্যাটারি চালিত। তো দর্শক, গ্যাসোলিন সেঞ্চালিত হলো মানে যেখানে আপনি নাই, কারেন্ট নাই, বনে জঙ্গলে, সেখানে আপনি কি দিয়ে গাছ কাটবেন? কারেন্টের লাইন নেই, সেখানে এই গ্যাসোলিন সেঞ্চোটা হলো দর্শক আপনারা পেট্রোল দিয়ে চালাবেন। 1 লিটার পেট্রোলের সাথে মোবিল দিবেন 50 গ্রাম বা তারও কম। ভাই অনেকে গাছ কাটার মেশিন নিয়েছে কিন্তু খুব কম সময় নষ্ট করে ফেলছে। তার একমাত্র কারণ কি জানেন? ভালো অপারেটিং জানা নাই। কারণ সে 1 লিটার পেট্রোলের সাথে মোবিল দিয়ে বসছে অনেক, বা পোড়া মোবিল, ও টাকার চিন্তা করছে, পরে মেশিন নষ্ট হয়ে গেছে। তো দর্শক একটা কথা আপনাদেরকে বলি, আমার দোকান খান হার্ডওয়্যার অ্যান্ড টুলস, ঢাকা নবাবপুর। আপনারা অনেকে গাছ কাটার মেশিন ইউজ করতে আছেন বা করছেন, যদি নষ্ট হয়ে থাকে আমার কাছে চলে আসবেন। আমার এখানে খুব এক্সপিরিয়েন্স কারিগর দেয়া আপনার খুব সুলভ মূল্যে সার্ভিস দেওয়া যাবে। তা আর ভাই এই মেশিনগুলো কিন্তু অনেক কিছু পার্টসের সমন্বয় তৈরি। দেখেন চেইন, বার এবং ভিতরে অনেক পার্টস রয়েছে। এই পার্টসগুলো দর্শক আমার কাছে পাবেন। এটা হলো ইনকু একটা ব্র্যান্ড। দেখেন দর্শকদেরকে, কত ইঞ্চি ভাই? 24 ইঞ্চি, এটা ইনকু ব্র্যান্ড, এটা হলো 18,500 টাকা। দর্শক এটা 18,500 টাকা। এই যে আরেকটা দেখা যায় গ্যাসোলিন সেঞ্চো, দেখেন এটা 22,000 টাকা। এই যে আরেকটা দেখা যাচ্ছে দর্শক, এই যে এটা 18,000 টাকা। তো দর্শক আপনারা যারা এই পেট্রোল চালিত মানে গ্যাসোলিন চালিত সেঞ্চো নেবেন, কোথেকে ভাবছেন? অবশ্যই আমার খান হার্ডওয়্যার অ্যান্ড টুলসে চলে আসেন। আমার খান হার্ডওয়্যার টুলস, ঢাকা নবাবপুর। ভাই আমার ঠিকানাটা দর্শকদেরকে একটু মনোযোগ দিয়ে শুনতে বলেন। আমার দোকানের ঠিকানা ঢাকা নবাবপুর, খান হার্ডওয়্যার অ্যান্ড টুলস। আপনারা যারা ঢাকার বাড়ি থেকে আসবেন, গুলিস্তান নামবেন। গুলিস্তান আপনারা সবাই চিনেন। গুলিস্তান নেমে পায়ে হেঁটে নবাবপুর ঢুকবেন, পায়ে হেঁটে, রিক্সা নেওয়ার প্রয়োজন নেই। পায়ে হেঁটে গুলিস্তান থেকে 3 থেকে 4 মিনিট ওয়াকিং ডিস্টেন্স হাঁটলেই নবাবপুর একটা ডাচ বাংলা ব্যাংক পাবেন, নবাবপুর শাখা। ওই ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে, মানে বিপরীত পাশে একটা মোড় আছে, 3 রাস্তার মোড়। এই মোড়ের মধ্যে নিচতলা আমার 121/3 খান হার্ডওয়্যার টুলসের অবস্থান। একটা কথা, রাস্তা কারো কথা কোনো কথা বিভ্রান্তকর হবেন না, বিচলিত হবেন না। আমার খান হার্ডওয়্যার টুলস কোথাও নাই, সেটা একটাই, শুধু 121/3 অবস্থান। এখন দেখাচ্ছি দর্শকদেরকে ইলেকট্রিক চালিত সেঞ্চো। যেখানে কারেন্ট আছে ভাই, সেখানে আপনি ইলেকট্রিক চালিত সেঞ্চো ইউজ করতে পারেন। ইলেকট্রিক চালিত সেঞ্চোগুলো আমার কাছে ভাই 4,000 টাকা থেকে শুরু হয়েছে। 4,000 টাকা থেকে 28,000 টাকা পর্যন্ত ইলেকট্রিক চালিত সেঞ্চো শুরু হয়েছে। ভাই আমি একটু চালাবো? অবশ্যই একটু চালাই। দেখেন এই লাইনে চলে ভাই, দেখেন এই যে লাইনটা দেখেন দর্শকদেরকে, এই লাইনে চলবে, ঠিক আছে? একটু চালাই। ও আল্লাহ, যখন আপনি এভাবে কাজ করবেন, দেখেন এইভাবে হলে এইভাবে, আর হলে এইভাবে। এই ইলেকট্রিক সেঞ্চোগুলো আমার কাছে বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। 4,000 টাকা থেকে শুরু হয়েছে, 28,000 টাকা পর্যন্ত রয়েছে। দর্শক অনেকে আপনারা চাচ্ছেন যে গ্রাইন্ডিং মেশিন দিয়ে সেঞ্চো চালাবেন। ভাই এটা গ্রাইন্ডিং মেশিন, কিন্তু এটা কিন্তু গ্রাইন্ডিং মেশিন। হ্যাঁ, গ্রাইন্ডিং মেশিন, এটা ক্রাউন ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন। এই ক্রাউন ব্র্যান্ড যখন দেখাইলাম, ওই দেখেন আমার ক্রাউন ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন। এটা অরিজিনাল ক্রাউন, 2300 টাকা। এখন এটা কিন্তু এক্সট্রা একটা ফাঁদ।
এটা লাগিয়ে আপনি মেশিনটা চালাতে পারেন। এটা সেঞ্চো বলে। আচ্ছা, এখন সেঞ্চো হয়ে গেছে। এটা 4800 টাকা। এটা 4800 টাকা টোটাল প্যাকেজ। হ্যাঁ, প্যাকেজ। এখন দর্শক আপনারা আবার ব্যাটারি চালিত কেউ চাচ্ছেন, তো ব্যাটারি চালিত সেঞ্চোগুলো আমার কাছে রয়েছে 6800 টাকা থেকে। ব্যাটারি চালিত সেঞ্চোগুলো রয়েছে আমার কাছে 38000 টাকা পর্যন্ত ব্যাটারি চালিত সেঞ্চোগুলো রয়েছে। তো দর্শক আপনারা যারা এই সেঞ্চোগুলো যদি জায়গা বসে নিতে চান নিতে পারেন। তবে আমি এখানে দেখাইছি কয়টা ভাই, এই 4-5টা মাল তো দেখাইলাম, জাস্ট ফর স্যাম্পল, জাস্ট ফর শো, জাস্ট ফর আইডিয়া। If you want to details, you come my shop and you will details everything. So আপনার শপে আসলে আপনি ডিটেইলস সম্পূর্ণ বলে দিতে পারবেন, এমনকি দেখাতে পারবেন। সো আমি আপনাদের সবাইকে অ্যাডভাইস করব, আপনার মাল আপনি কিনেন, দোকানে এসে কিনেন। দোকানে এসে কিনলে আমি এগুলো 210টা দেখে 20টা দেখে আপনি কিনেন। তবে সস্তার গুলো মাল না, হ্যাঁ, দুরবস্থার সস্তা মালগুলো কিনবেন না। সস্তার প্রোডাক্টগুলো ভালো না। সস্তা আজকে কিনলে কিছুদিন পরে আপনাকে আবার কিনতে হবে। কিন্তু সেই ক্ষেত্রে কি আপনার কাছে সস্তা মালগুলো নিয়ে অনেকে তো চাহিদা থাকতে পারে যে আমি কম দামেই চাচ্ছি? হ্যাঁ, আমার কাছে আছে দর্শক, আমার কাছে আছে, আসলে আমি দিব। তবে ওই যে দেওয়ার আগে আমি বলি যে সস্তাগুলো 2 দিন পরে নেন, একটু ভালো নিয়েন, সেটা আমার অ্যাডভাইস। আমি টাকা কম বেশি হলো আমি অ্যাডভাইজার হিসাবে, একজন দোকানদার হিসেবে বলবো, এটা আমার অ্যাডভাইস। আপনি ভালো জিনিস কিনবেন। আমার এগুলো অনেক রকমের আছে, সব রকমের অ্যাক্সেসরিজগুলো আছে, এবং আপনার মাল নষ্ট হয়ে গেছে, কোথাও ভালো সার্ভিস পান না, বা এগুলো যে কেউ সার্ভিস করতে পারে না। আচ্ছা, ভালো এক্সপার্ট এক্সপিরিয়েন্স লোক ছাড়া সার্ভিস করতে পারে না। ভাই আমি একটা মাল একটু চালাইয়া দেখাবো নাকি? অবশ্যই। আমি ইলেকট্রিকটা চালাইছি, এখন পেট্রোল চালাইতে চালাচ্ছি। অবশ্যই এটা চালাই দেখে গাছ কাটা যায় কিনা দেখি আমরা কিরকম আসলে ভালো চলে, কি কিরকম এটা আমরা একটু দেখি। পাশাপাশি এখানে কিন্তু সব ধরনের ব্লেড গুলো অ্যাভেলেবেল আছে আপনার কাছে? হ্যাঁ, ব্লেড গুলো আছে। আচ্ছা, মানে এভরিথিং, সব ধরনের ব্লেড, পাশাপাশি সব ধরনের মেশিনের কালেকশনগুলো। এটা শর্ট করবেন নাকি? আচ্ছা, ঠিক আছে ভাই। গাছ কাটার মেশিন অনেক বিক্রি করছি জীবনে, ঠিক আছে। তবে গাছ কাটার জন্য কাউকে আমি অ্যাডভাইস করব না। প্রয়োজন হলে গাছ কাটবেন, একটা গাছ কাটলে 10টা গাছ লাগাবেন, কারণ এটা আপনার নৈতিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব। তো গাছ কিভাবে বিক্রি করছি আজকে, গাছ কিভাবে কাটতে হয় দেখাচ্ছি ভাই। গাছ পারবো আমি ভাই? অবশ্যই দেখি, আমরা দেখি ভাই। আমি পারবো কিনা, আমার তো ভয় লাগে, কিন্তু পারবো কিনা তা দেখি, চেষ্টা করি ভাই। হ্যাঁ, আচ্ছা, দেখি। একদম কেটে গেছে ভাই, সমান। আর কাটবো না, আরেকটা কাটেন দেখি। আরেকটা 5 সেকেন্ডে কেটে গেছে ভাই। আমি কিন্তু ভাই না প্রফেশনাল না, আমি এক্সপার্ট না, প্রফেশনাল না, যাকে বলে। দেখছেন কির মতো হয়ে গেছে ভাই, কেক কাটছি মনে না? হ্যাঁ, পুরো কেকের মতো, একদম বিস্কিটের মতো হয়ে গেছে একদম। আমি কিন্তু এক্সপার্ট না ভাই, একদম সমান। তার মানে এই গাছগুলা দিয়ে, মানে এই মেশিনটা দিয়ে গাছ কাটলেন এত সুন্দর করে, মানে প্রফেশনাল না হয়ে। আমি কিন্তু এক্সপার্ট না, তারপরও এরকম করে কাটতে পারছি। আমার কথা হলো, এই যে মেশিনগুলো দেখা যাচ্ছে, এই গাছ কাটতে হলে আপনি খুব সহসায়, মানে একজনে একটা গাছ, মানে 10-20 মিনিটে বড় একটা গাছ কেটে একটা ছোট মানে তার প্যাকেজ করে ফেলতে পারবে। আচ্ছা, যেখানে আগে 10 জনের 5 জনের সারাদিন লেগে যেত, সেখানে 5 মিনিটেই শেষ। একটা গাছে 20 মিনিটে একটা গাছ সে কমপ্লিট করে ফেলতে পারে। আপনি দেখলেন তো, আমি আনাই লোক, নন এক্সপার্ট লোক আমি করে ফেলতে পারছি। এরকম তো যারা এক্সপার্ট তারা তো পারবেই। মানে ছোট মেশিন দিয়ে, আরো তো বড় এটা ছোট, এটা দিয়ে ভাই, এগুলো দিয়ে তো নয়, এটা দিয়ে। তো দর্শক আপনারা যারা গাছ কাটার জন্য সাফারিং আছেন বা মেশিন নিয়ে সাফারিং আছেন, তো অবশ্যই আমার কাছে কম দামিও আছে, মিডিয়াম দামের আছে, ভালো দামের আছে। আপনারা যেভাবে নিতেছেন আমার কাছে আছে। তো দর্শক আজকে এই পর্যন্তই। আর আপনি এখানে কি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো রয়েছে? জি, থেকে অর্ডার করলে কিন্তু আপনি পাঠিয়ে দিবেন সারা বাংলাদেশে, আমি কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে মাল নো রিক্স, অনেকে টেনশন করেন, নো রিক্স। আমরা অ্যাকচুয়াল শপকিপার দোকানদার। আমরা অনলাইনে এভাবে দেওয়ার অর্থ হলো, আপনারা জানেন আমাদের কাছে এগুলো আছে। আপনি জায়গা বসে মাল পাবেন, একেবারে যাওয়া পর্যন্ত, ঘরে যাওয়া পর্যন্ত দায়িত্ব আমার থাকবে। দর্শক তো আজকে পর্যন্তই, সামনে কোনো ভিডিওতে আপনাদের জন্য আরও ভালো ভালো প্রোডাক্ট নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।